ভাই তোমরা যদি নিজের ফোনে নিজের নামে গান রিংটোন করতে চাও তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। এবং গুগলে যাবে, ঠিক আছে ভাই, তারপরে আমি তোকে দেখাচ্ছি। দাঁড়াও, এই নামটা সার্চ করবে। আমার সার্চ করা ছিল, আমি আবার দেখিয়ে দিচ্ছি, স্পেলিংও দেখিয়ে দিচ্ছি ভালো করে দেখে সার্চ করবে। সার্চ করতে হবে এই যে ক্লিক করলাম, ঠিক আছে। বেশি বড় ভিডিও হবে না, ঠিক আছে। এই প্রথম এইটা আসবে, ঠিক আছে। সার্চ করলাম, ঠিক আছে। দেখো, I love you, Deepankar. তোমার যেটা পছন্দ লাগবে তুমি সেটা নেবে, ঠিক আছে। I love you, Deepankar. Your boss is calling you. ঠিক আছে, টাটা ভাই। তারপর সেট করবে, এখানে ডাউনলোড করার পরে এখানে ডাউনলোডে এখান দিয়ে নিয়ে তারপরে সেটিংসে